আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন তার শরীরে 4টি নিশানা পাওয়া যায়, অর্থাৎ 4টি আলামত যদি আপনার শরীরে থাকে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। 4টি নিশানা। 1 নাম্বার হচ্ছে যাদেরকে আল্লাহ তাআলা দ্বীনের সঠিক জ্ঞান দান করেন তাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা বেশি বিপদে পড়ে আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করেন। যার শরীরে দেখবেন একের পর এক বিপদ আসতেছে, অসুস্থতা আসতেছে, বারবার বিপদ, একের পর এক বিপদ, একটা বিপদ যাওয়ার পর পরে আরেকটা বিপদ আসতেছে, আপনি হতাশ হবেন না প্রিয় ভাই। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। এই কোটি কোটি মানুষের ভিতরে